কখনো খেয়াল করেছো আমরা কতটা শব্দে ডুবে আছি? ফোনের নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া, মিউজিক, চ্যাটার, ইভেন আমাদের মাথার ভেতরে সারাক্ষণ শব্দ গিজ গিজ করছে। উই আর রেয়ারলি কোয়েট। কিন্তু নীরবতাও একটা মেডিসিন। আমাদের ব্রেইন প্রত্যেক দিন হাজার হাজার থটস প্রসেস করে, 60 to 74,000 থটস। সো আমরা সব সময় ড্রেইনড ফিল করি। হয়তো কাজ তেমন করছি না, কিন্তু ভীষণ ক্লান্ত লাগে। দ্যাটস বিকজ আওয়ার ব্রেইন ইজ চার্নিং। শুধু 2 মিনিটের নীরবতা আমাদের নার্ভাস সিস্টেমকে হিল করতে পারে। 2 মিনিট, দ্যাটস অল ইট টেক্স to calm our mind and body. So when আমরা যখন থামি তখন আমরা আমাদের ব্রেইনকে হিল করার একটা সুযোগ দিই। তাই আজকে একটু চেষ্টা করো, 1 মিনিট, 2 মিনিট, 1 মিনিট, no phone, no sound, no scroll, just breathe and feel how your mind softens. এই কথাগুলি যদি তোমার ভালো লাগে, আমার লং ভিডিও দেখো যেখানে আমি I have talked more in details. See you there.